বিশ্ব ব্রহ্মাণ্ডের অতি ক্ষুদ্র একটি গ্রহ আমাদের এই পৃথিবী। এর চেয়ে অনেক বড় বড় গ্রহ আছে যাদের মিস্ট্রি আরও ভয়াবহ। এই যেমন আমাদের এই গ্যালাক্সির একটি গ্রহ জুপিটার, যার কোনো সারফেস নেই। পুরো গ্রহটাই গ্যাস দিয়ে ভর্তি। এত কিছুর পরেও সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে আমাদের এই ছোট গ্রহটি, যার কারণ এখানে বাস করে সৃষ্টির সেরা জীব মানুষ। যে মানুষের আছে এক অসাধারণ মস্তিষ্ক, যা দিয়ে প্রতিনিয়ত ভেদ করে যাচ্ছে অজানা সব তথ্য আর তত্ত্ব। মানুষের মধ্যে খুব বেসিক একটি ক্লাসিফিকেশন করা যায়, আর তা হলো আস্তিক এবং নাস্তিক। আস্তিক হলো তারা যারা সৃষ্টিকর্তায় বিশ্বাস করেন, যারা বিশ্বাস করেন মৃত্যুর পরে আরও একটি জীবন আছে, যেখানে ভালো এবং খারাপ কাজের জন্য মানুষের জন্য রয়েছে পুরস্কার অথবা তিরস্কার, যাকে বলা হয় হেল অথবা হ্যাভেন, স্বর্গ বা দোজক। দোজক বা হেল হল সেই সমস্ত মানুষদের জন্য যারা পৃথিবীতে বিভিন্ন রকম খারাপ কাজ বা পাপ পঙ্কিলতায় জড়িত ছিল। হেল খুবই ভয়াবহ এক জায়গা, সেখানে রয়েছে শাস্তির সব ভয়াবহ ব্যবস্থা। আর সেই হেলের মুখ নাকি পৃথিবীতে খুঁজে পাওয়া গেছে। অনেকে একে বলে থাকে জাহান্নামের গর্ত। সাল 1970 সোভিয়েত ইউনিয়ন সিদ্ধান্ত নিল একটি হোল ক্রিয়েট করার, তাও আবার সাইবেরিয়াতে, যেই হোলের গভীরতা হবে 12 কিলোমিটার। তবে এই হোল তৈরি করার পেছনে একটি বড় কারণ ছিল, আর তা হলো ফিনল্যান্ড ও নরওয়ের সাথে বর্ডার শেয়ারিং। এই হোল বা গর্তের মূল কারণ রাজনৈতিক হলেও সেখানে যোগ দেয় সোভিয়েত ইউনিয়নের বাঘা বাঘা সব ভূতত্ত্ববিদ এবং বিজ্ঞানীরা। তারা মূলত এখানে এসেছিল পৃথিবীর ভিতরের মাটি নিয়ে আরও অনেক কিছু জানতে এবং সয়েল ক্রাস্ট নিয়ে গবেষণা করার জন্য। পরবর্তী 20 বছর এই হোলের 7.5 মাইল খনন করা হয়। এখানেই বেরিয়ে আসে সেই তথ্য যা জানার জন্য বা শোনার জন্য মানব সভ্যতা কখনো প্রস্তুত ছিল না। এই হোল খননের পর থেকেই চলছিল বিভিন্ন গবেষণা, আর তাই হোলের মধ্যে প্রতিনিয়ত পাঠানো হতো একটি মাইক্রোফোন। তবে এটি কোনো সাধারণ মাইক্রোফোন নয়। এই মাইক্রোফোন সহ্য করতে পারত স্বাভাবিকের চাইতে অতিরিক্ত হিট। এমনি একদিন এই মাইক্রোফোন পাঠানো হলো গর্তের মধ্যে। এটা পাঠানোর সময় বাইরে থেকে বিজ্ঞানীরা ওই মাইক্রোফোন থেকে প্রাপ্ত শব্দ বিশ্লেষণ করছিল। হঠাৎ করে আরেকদল বিজ্ঞানী অতিরিক্ত তাপমাত্রার রিডিং দেখতে পান, যা ছিল প্রায় 1100 ডিগ্রি সেলসিয়াস বা 2000 ডিগ্রি ফারেনহাইট। এবার অন্য দল বিজ্ঞানী যারা সাউন্ড ট্র্যাক করছিল, তারা আস্তে আস্তে কিছু একটা শুনতে পেল, কিন্তু কিভাবে? মাটির এত গভীরে কিভাবে সাউন্ড আসবে? ওই শব্দ বাড়তে থাকলো। তারা বুঝতে পারলেন এ কোনো সাধারণ শব্দ নয়। মনে হচ্ছে অনেকগুলো মানুষ একসাথে চিৎকার করছে, অনেকগুলো মানুষকে যেন একসাথে পোড়ানো হচ্ছে ভয়ার্ত আগুনে। অসহায় আর্তনাদ মাখা সেই শব্দ বোঝা যাচ্ছিল ভয়াবহ এক পরিস্থিতির মধ্যে আটকে আছে সবাই। শব্দটা ছিল এই রকম। এর কিছুক্ষণের মধ্যেই সেই শব্দটি থেমে যায়, কিন্তু ততক্ষণে এই পৃথিবী নামক গ্রহ শুনে ফেলেছে নিজের গহ্বরের সবচেয়ে ভয়াবহ শব্দ, যেই শব্দকে অনেকে বলেছে জাহান্নামের শব্দ। সে থেকেই ওই গর্তের নাম দেয়া হয়েছে জাহান্নামের মুখ। এই প্রজেক্টের কাজ বন্ধ করে দেয়া হয় সাথে সাথেই, কারণ ওই 17 সেকেন্ডের ভয়াবহতা এতটাই প্রকট ছিল যে তখনকার কর্মীরা আর কাজ চালিয়ে যেতে সাহস পায়নি, এমনকি রাজিও হয়নি। যদিও পরবর্তী সময়ে এর অল্টারনেটিভ আরেকটি হোল খনন করা হয়েছিল।